এই গাড়িটা আজকে আমাকে সার্ভিসিংয়ে এসছে। তো মেনলি প্রবলেম ছিল গাড়িটার হাইড্রোলিক ট্যাপিটের আওয়াজ আসছিল। তো আমি ইঞ্জিন অয়েলটা ড্রেন করার পরে দেখি যে ইঞ্জিন অয়েলের অবস্থা খুবই খারাপ এবং ইঞ্জিন অয়েল অনেক কম বেরিয়েছে। সাথে দেখুন এই প্রবলেমটা, এটা হচ্ছে অয়েল ফিল্টার ওরিং। তো সার্ভিস সেন্টার থেকে এর আগেরবারে ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছিল। তো দেখুন সার্ভিস সেন্টার থেকে কীভাবে ওরিংটা লাগিয়েছিল, অয়েল ফিল্টার ওরিংটা। তো এখন ইঞ্জিনে প্রচুর পরিমাণে সাউন্ড করছে, ট্যাপিং নয়েজ।